একটা ভিডিওকে দর্শক বন্ধুদের কাছে অ্যাটেন্টিভ করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভালো মানের অডিও কোয়ালিটি। আপনার ভিডিওটি যতই তথ্যবহুল হোক বা কন্টেন্ট যতই হাই কোয়ালিটির হোক না কেন, আপনার অডিওতে যদি প্রচুর পরিমাণ নয়েজ থাকে এবং শুনতে একদমই বাজে হয়, তাহলে কিন্তু কেউ আপনার ভিডিও দেখবে না। যদি একজন অডিয়েন্স আপনার ভিডিওতে ঢুকে আপনার অডিও কোয়ালিটি বাজে শুনতে পায় এবং প্রচুর পরিমাণ নয়েজ থাকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই ভিডিও ছেড়ে চলে যাবে। লাইক আমার এই ভিডিওতে যদি এমন টাইপের কোনো নয়েজ শুনতে পেতেন, তাহলে কি আপনি আমার ভিডিও কন্টিনিউ করতেন? অবশ্যই করতেন না। সো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে একটি অডিও ক্লিপ থেকে কিভাবে বাহিরের অপ্রয়োজনীয় নয়েজগুলো রিমুভ করতে হয়। এই ভিডিওটা দেখার পর আপনি আপনার অডিও ক্লিপ থেকে বাহিরের যে কোনো নয়েজ, লাইক এমন নয়েজ বা অন্যান্য যে কোনো প্রকারের নয়েজ খুব সহজে রিমুভ করতে পারবেন। জাস্ট একটা অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে অডিও ক্লিপ থেকে নয়েজ রিমুভ করতে হয়। ভিডিও শুরু করার আগে একটু অনুরোধ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এনিওয়ে ফিরছি ইন্ট্রোর পর। আমরা মূলত দেখব অডিও ক্লিপ থেকে নয়েজ কিভাবে রিমুভ করতে হয়। কিন্তু আপনার যদি ভিডিওর সাথে অডিও অ্যাডজাস্ট হয়, সেই ক্ষেত্রে আপনি ভিডিও থেকে অডিওতে কনভার্ট করতে পারেন। তো প্রথমত আমি এটা দেখিয়ে দিব ভিডিও থেকে অডিও কিভাবে কনভার্ট করতে হয়। ভিডিও থেকে অডিও কনভার্ট করার জন্য বিএলসি মিডিয়া প্লেয়ার অ্যাপ্লিকেশনটা ইউজ করব। আই হোপ আপনাদের কাছে এই অ্যাপ্লিকেশনটা আছে। সো প্রথমত বিএলসি ওপেন করব, দেন বাম দিক থেকে মিডিয়াতে ক্লিক করতে হবে এবং একটু নিচে এসে কনভার্ট/শিপ এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে ঠিক এমন একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে এবং আপনার যেই ফাইলে ভিডিওটা থাকবে সেই ফাইল থেকে ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। দেন এখান থেকে কনভার্ট/শিপ এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করে নিচে একটু স্ক্রল করে অডিও MP3 এই ফরম্যাটটা সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে ব্রাউজে ক্লিক করতে, অর্থাৎ আপনার ভিডিওটা অডিওতে কনভার্ট হয়ে কোন লোকেশনে সেভ হবে সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে ফাইল নেম দিতে হবে। ফাইল নেম আপনার যা ইচ্ছা দিতে পারেন, আপনার যেই ফাইল নেম থাকবে সেটা দিয়ে দিবেন এবং শেষে মাস্ট বি .mp3 এটা দিতে হবে, তা না হলে কিন্তু আপনার ভিডিও MP3 ফরম্যাটে সেভ হবে না। দেন এখান থেকে সেভে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করলে আপনার ভিডিওটা অডিওতে কনভার্ট হয়ে যাবে। এখন আমরা এটা চেক করে দেখব যে লোকেশনে অডিওটা সেভ করেছিলাম সেই লোকেশনে আমাদের অডিও সেভ হয়েছে কিনা। আমাদের অডিও সেভ হয়ে গিয়েছে। এখন এই অডিওটা থেকে আমাদের নয়েজ রিমুভ করতে হবে। অডিও ক্লিপটি থেকে নয়েজ রিমুভ করার জন্য আমরা অডাসিটি নামক অ্যাপ্লিকেশনটা ইউজ করব। অডাসিটি ইজ ওয়ান অফ দ্য মোস্ট পাওয়ারফুল অডিও এডিটিং সফটওয়্যার এবং এইটার মাধ্যমে খুব সহজে নয়েজ রিমুভ করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিটলি ফ্রিতে পাওয়া যায়। প্রথমে আমরা এটা দেখে নেব অডাসিটি কিভাবে ডাউনলোড করতে হয়। আপনাকে গুগলে এসে লিখতে হবে অডাসিটি। অডাসিটি লিখে সার্চ করলেই প্রথমেই আপনি অডাসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। যেহেতু এটা ফ্রি সফটওয়্যার, তাই আপনি এটার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর হোম পেজেই আপনি ডাউনলোড অডাসিটি নামক অপশনটা পেয়ে যাবেন এবং এখানে ক্লিক করলে অডাসিটি ডাউনলোড হয়ে যাবে। এবং এই সফটওয়্যারটা উইন্ডোজ, ম্যাক, লিনাক্স তিনটাতেই সাপোর্ট করে। আপনি যে অপারেটিং সিস্টেমে ইউজ করেন না কেন অডাসিটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অডাসিটি ডাউনলোড হওয়ার পর ইনস্টল করে নেবেন। এটার ইনস্টল প্রসেস খুবই সহজ। আই হোপ ইউ আর দ্য কভার। ইনস্টল করার পর ডেস্কটপে আপনি অডাসিটি ঠিক এমন একটা আইকন দেখতে পাবেন। এখানে ডাবল ক্লিক করে অডাসিটি ওপেন করে নেবেন। দেন আপনার সামনে অডাসিটি ঠিক এমন একটা হোম পেজ ওপেন হবে। যেহেতু আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে নয়েজ রিমুভ, তাই আমি শুধুমাত্র দেখিয়ে দিব কিভাবে অডিওর নয়েজ রিমুভ করতে হয়। এছাড়া আরো দুই একটা ইফেক্ট দেখিয়ে দিব যেটা ছাড়া আপনার অডিও ক্লিয়ার এবং অ্যাট্রাকটিভ হবে না। তো এটা হচ্ছে আমাদের টাইমলাইন। তো এখানে আমাদের ভিএলসি মিডিয়া প্লেয়ার থেকে যেই অডিওটা কনভার্ট করেছিলাম সেই অডিওটা ইম্পোর্ট করতে হবে। তো এটার জন্য বাম দিক থেকে ফাইলে ক্লিক করতে হবে, দেন ওপেনে ক্লিক করতে হবে এবং যেই ফাইলে আমরা অডিওটা সেভ করেছিলাম সেই ফাইল থেকে অডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো অডিওটি আমাদের টাইমলাইনে এসে গেছে। এই অডিওটি থেকে নয়েজ রিমুভ করার আগে অডিওটিতে দুইটি ইফেক্টস অ্যাপ্লাই করব যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে কোনো ওয়েব দেখতে পাবেন একদম উঁচু, আবার কোনো ওয়েব দেখতে পাবেন একদম নিচু। অর্থাৎ কোনো জায়গায় আপনার ভয়েসের ভলিউম একদম হাই হয়েছে, আবার কোনো জায়গায় আপনার ভয়েসের ভলিউম একদম লো হয়েছে। তো এই ভয়েসের ভলিউমটাকে নর্মাল বা সমান করার জন্য একটা ইফেক্টস অ্যাপ্লাই করতে হবে। এর জন্য প্রথমত Ctrl+A-তে ক্লিক করে পুরোটা অডিও সিলেক্ট করে নিতে হবে। তারপর ইফেক্টসে ক্লিক করে নিচে এসে নর্মালাইজ নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। দেন ওকেতে ক্লিক করলেই ওয়েবগুলো নর্মাল বা সমান হয়ে যাবে। তো এবার আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এই ওয়েবগুলোতে দেখবেন কোনো ওয়েব একদম উঁচু। তো এই উঁচু ওয়েবগুলোকে ফিক্স করার জন্য একটা ইফেক্টস অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আবার ইফেক্টস ক্লিক করতে হবে। দেন একটু নিচে এসে কম্প্রেশন নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে।
দেন আপনাকে এই ডিফল্ট যে সেটিংটা আছে এটাই রাখতে হবে, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। তবে এখানে যদি মেকআপ গেইন ফর 0 ডিবি আফটার কম্প্রেসিং এই অপশনটা টিক মার্ক দেওয়া থাকে তাহলে এটাকে জাস্ট আনটিক করে ওকেতে প্রেস করবেন, তাহলে এই উঁচু উঁচু ওয়েবগুলো কেটে ফিক্স হয়ে যাবে। এবার আমাদের মেইন কাজটা করতে হবে, সেটা হলো এই অডিওটা থেকে নয়েজ রিমুভ করতে হবে। নয়েজ রিমুভ করার আগে অডিওটি শুনে দেখে নেব কি পরিমাণ নয়েজ অডিওটিতে রয়েছে এবং রিমুভ করার পরে কি পরিমাণ নয়েজ থাকে। ওকে, তো এটা হচ্ছে নয়েজ, এই ব্ল্যাঙ্ক জায়গাটাতে কিন্তু নয়েজ রয়েছে। Guys have no idea how long something that said can stay in a girl's mind. I'm a boy, I don't smoke, drink or party every weekend. I don't sleep around or start drama to get attention. Yes, we still do exist. তো এই ব্ল্যাঙ্ক অংশটাতে কিন্তু প্রচুর নয়েজ রয়েছে। এবার এই নয়েজটাকে আমাদের রিমুভ করতে হবে। তো প্রথমত এই ব্ল্যাঙ্ক অংশের নয়েজটা মার্ক করতে হবে। আমি ইচ্ছা করি ভিডিওর শুরুতে কিছুক্ষণ চুপ থেকেছি যাতে করে নয়েজটা ক্যাপচার হয়। ন্যাচারালি আপনার নয়েজ যদি ক্যাপচার না হয় তাহলে এই ব্ল্যাঙ্ক জায়গাটা থাকবে না, আর যার ফলে আপনি নয়েজ মার্ক করতে পারবেন না এবং ফাইনালি আপনার অডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন না। তো অবশ্যই ভিডিও রেকর্ড করার আগে কিছুক্ষণ চুপ থাকবেন যাতে করে মাইক্রোফোন নয়েজ ক্যাপচার করতে পারে। এবারে নয়েজটা মার্ক করে নেব। এর জন্য মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে ড্র্যাগ করলেই মার্ক হয়ে যাবে। দেন ইফেক্টসে ক্লিক করতে হবে, তারপর একটু নিচে এসে নয়েজ রিডাকশন নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করতে হবে। তাহলে আমাদের ড্র্যাগ করা অংশটাতে যে পরিমাণ নয়েজ রয়েছে সেই নয়েজটা সিলেক্ট হয়েছে, কিন্তু আমাদের পুরো অডিওটা থেকে নয়েজ রিমুভ করা দরকার। সেজন্য কন্ট্রোল+ এতে ক্লিক করলেই পুরো নয়েজটা মার্ক হয়ে যাবে। দেন এখান থেকে আবার ইফেক্টস ক্লিক করতে হবে, তারপর একটু নিচে এসে নয়েজ রিডাকশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে ওকেতে প্রেস করলেই নয়েজ রিমুভ হয়ে যাবে। এই কাজটা আরেকবার করবেন, দুইবার করলে যা হবে নয়েজটা একদম কমপ্লিটলি রিমুভ হয়ে যাবে। তো আবার এই কাজটা করতে হবে, মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্র্যাগ করে একটু মার্ক করে নিতে হবে। দেন ইফেক্টসে ক্লিক করতে হবে, নয়েজ রিডাকশন, গেট নয়েজ প্রোফাইল, তারপর আবার কন্ট্রোল+A, দেন ইফেক্টস, নয়েজ রিডাকশন। ওকে, দুইবার করার পর নয়েজটা কমপ্লিটলি রিমুভ হয়ে গেছে। এবার আমরা শুনে দেখব নয়েজটা আগের থেকে কি পরিমাণ কমেছে। এবার কিন্তু এখানে কোনো রকম নয়েজ নেই, একদম রিমুভ হয়ে গিয়েছে। Guys have no idea how long something that said can stay in a girl's mind. ওকে, এবার এই অডিওটাকে আপনি আরেকটু গুড কোয়ালিটির বানাতে পারেন দুইটা ইফেক্টস এর মাধ্যমে। একটা হলো ট্রাভেল বুস্ট আর একটা হলো ব্যাস বুস্ট, যা আপনার অডিওকে একদম ক্লিয়ার এবং অ্যাট্রাকটিভ করবে। তো এটার জন্য আবার ইফেক্টসে ক্লিক করতে হবে। দেন একটু নিচে এসে ফিল্টার কার্ভ নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে বামে ম্যানেজে ক্লিক করে নিচে ফ্যাক্টরি প্রিসেটসে এসে ডান দিক থেকে ট্রাভেল বুস্ট সিলেক্ট করে ওকেতে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ট্রাভেল বুস্ট ইফেক্টসটা অ্যাপ্লাই হবে। এখন ব্যাস বুস্ট ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য আবার ইফেক্টসে ক্লিক করতে হবে। দেন নিচে ফিল্টার কার্ভে ক্লিক করতে হবে, আবারও ম্যানেজে ক্লিক করে ফ্যাক্টরি প্রিসেটস এসে ডান দিক থেকে ব্যাস বুস্ট এই অপশনটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ব্যাস বুস্ট অ্যাপ্লাই হয়ে যাবে। তো এবার অডিওটা শুনে দেখবো আগের থেকে কেমন ক্লিয়ার হয়েছে। এখানে কিন্তু নয়েজ একেবারেই নেই। Guys have no idea how long something that said can stay in a girl's mind. I'm a boy, I don't smoke, drink or party every weekend. I don't sleep around. তো এবার কিন্তু আগের থেকে ভয়েসটা একটু ক্লিয়ার এবং অ্যাট্রাকটিভ হয়েছে দুইটা ইফেক্টস অ্যাপ্লাই করার ফলে। তো এই ছিল অডাসিটির উপর আজকের ভিডিও। যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিন, আশা করছি উত্তর পেয়ে যাবেন। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।